ভিউয়ার্স সবাইকে স্বাগতম খাগড়াছড়ি ভ্রমণের আরো একটি নতুন ভিডিওতে। এখন আমরা অবস্থান করছি সিয়ামের বাসার ছাদে। এখানে অনেক ধরনের গাছ আমরা দেখতে পাচ্ছি, যেমন পাহাড়ি মরিচ, গোলমরিচ, এমনকি আম গাছও। যাই হোক, দূরে যে পাহাড়টি দেখা যাচ্ছে এটি আলুটিলা পাহাড়। আগের দুটি ভিডিওতে আমরা ঘুরে দেখেছি আলুটিলা তারেং এবং আলুটিলা পাহাড়, আর আজ আমরা ঘুরে দেখব রিসাং ঝর্ণা। তো চলুন যাত্রা শুরু করা যাক। আগের কোনো এক ভিডিওতে আমি বলেছিলাম খাগড়াছড়ির আশেপাশে যতগুলো পর্যটন কেন্দ্র আছে সবগুলো একই রাস্তায়, তবে রিসাং ঝর্ণার অবস্থান খাগড়াছড়ির আশেপাশের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে সব থেকে দূরে। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে রিসাং ঝর্ণার অবস্থান। স্থানীয়দের কাছে রিসাং ঝর্ণা সাপমারা রিসাং ঝর্ণা নামেও পরিচিত। খাগড়াছড়ি শহর থেকে রিসাং ঝর্ণার দূরত্ব প্রায় 11 কিলোমিটার, আর এই ঝর্ণার উচ্চতা প্রায় 100 ফুট। রিসাং শব্দটির উৎপত্তি খাগড়াছড়ির মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি, আর সাং শব্দের অর্থ উঁচু স্থান থেকে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান থেকে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এর আরও একটি নাম আছে, সেটা হলো তেরাং তৈকালাই। আমরা মেন রোড থেকে রিসাং ঝর্ণায় যাওয়ার রাস্তায় অলরেডি ঢুকে পড়েছি। খাগড়াছড়ির অন্যান্য পর্যটন কেন্দ্রের তুলনায় এই রাস্তাটা অনেকটাই খারাপ। খাগড়াছড়ি জেলা সদর থেকে 11 কিলোমিটার আর মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে খাগড়াছড়ি ঢাকা মূল সড়ক হতে আরও 1 কিলোমিটার দক্ষিণে রিসাং ঝর্ণা অবস্থিত। এই রাস্তাতে যাবার পথে চোখে পড়বে পাহাড়ি মানুষ এবং তাদের বাড়িঘর, সাথে দুই পাশের সুউচ্চ পাহাড় তো আছেই। আনুমানিক 1993-94 সালের দিকে এই প্রাকৃতিক ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে এই ঝর্ণাটি সবার নজরে আসে। তবে বাইক বা কোনো যানবাহন না থাকলে এই পুরো রাস্তাটাই কিন্তু হেঁটে যেতে হবে। যারা ভ্রমণের উদ্দেশ্যে আসেন তারা অবশ্যই কোনো গাড়ি রিজার্ভ করে নিয়ে আসেন, আর সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। গাড়ি রিজার্ভ বিষয়ে সকল তথ্য আমি সাজেক ভ্রমণের সময় শেয়ার করব। আমরা কিন্তু এখন ঝর্ণার অনেক কাছে। আপনারা হয়তো ঝর্ণার শব্দও শুনতে পাচ্ছেন। নিচের যে জায়গাটা দেখা যাচ্ছে ওটাই রিসাং ঝর্ণা। আমরা ওখানে যাব। আমরা যে জায়গা থেকে হাঁটা শুরু করলাম ঠিক সেখান থেকেই আপনি চাইলে বাইকেও আসতে পারবেন। এখানে বাইক ভাড়া পাওয়া যায়। ভাড়া একজন 50 টাকা, দুইজন 100 টাকা। বাইকে যাওয়া সম্ভব হলেও আমরা একটু ট্রেকিংয়ের স্বাদ নেবার জন্য সামনের পথটুকু হেঁটেই যাব বলে ঠিক করেছি। তো দেখতে থাকুন। তো
তবে আমি বলবো শরীরে এনার্জি থাকলে এই পথটুকু হেঁটে ভ্রমণের মজাটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তবে এই রাস্তায় হাঁটা খুব যে সহজ তা কিন্তু মোটেই না। যখন নামতে হচ্ছে তখন নেমেই যাচ্ছে, আবার ঠিক উল্টোটাও ঘটছে ওঠার সময়। তো অবশ্যই এনার্জি এবং মানসিক শক্তি দুটাই একসাথে খুব প্রয়োজন এক্ষেত্রে। আমরা ঝর্ণার প্রবেশপথের সিঁড়িতে এসে পড়েছি। ঝর্ণার পথে প্রায় 235 ধাপের সিঁড়ি বেয়ে নামতে হবে, তারপর দেখা মিলবে ঝর্ণার। একশো ফুট উঁচু পাহাড় থেকে নিচে গড়িয়ে পড়ে ঝর্ণার জলধারা। পানির গতিপথ ঢালু হয়, প্রাকৃতিক ওয়াটার স্লাইডিং এর সৃষ্টি হয়, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ। শুধু ঝর্ণাটিই নয়, ঝর্ণা অভিমুখে সমগ্র যাত্রাপথটাই দারুণ রোমাঞ্চকর। ঝর্ণার পথে পাহাড়ি ঢালু রাস্তা আর সিঁড়ি এবং চারিদিকে সবুজের সমারোহ বেশ আকর্ষণীয়। তবে এই ঝর্ণার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে গেলে গরমে আসতে হবে। এখন আমরা যখন ভ্রমণ করছি সেটা শীতকাল থাকায় ঝর্ণার জল অনেকটাই কম, কিন্তু বর্ষা মৌসুমেই থাকে এই ঝর্ণার মূল আকর্ষণ। যে অংশটা কালো দেখা যাচ্ছে, বর্ষা মৌসুমে এই পুরোটা জুড়েই পানির ফ্লো থাকে। স্বাভাবিকভাবেই তখন ঝর্ণাটা অনেক বেশি রোমাঞ্চকর হবে। তবে বর্তমানে পানির ফ্লো কম থাকলেও ঝর্ণার নিচে যেখানে পানি পড়ছে এই জায়গাটা যথেষ্ট পিচ্ছিল। যারা ঝর্ণার আশপাশে যেতে চান কিন্তু শরীর ভেজাতে চান না, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, আর তা না হলে এমন পরিস্থিতি আপনার সাথেও ঘটতে পারে। দেখুন কি অবস্থা। ছিলছে এতে কারণ নালায় ঘষা গেছে।
এবারে উপরে ওঠার চেষ্টা করি। আমরা যখন ভ্রমণ করছি তখন শীতকাল থাকায় ওঠার রাস্তাটা খুব বেশি কঠিন ছিল না, তবে সতর্ক থাকতে হবে, কারণ একপাশে মোটামুটি 50-60 ফিটের মধ্যে কিছুই নাই, অর্থাৎ পা পিছলে বা কোনো কারণে বাম দিকে পড়লে 50-60 ফিটের মধ্যে কিছু পাহাড়ি গাছপালার দেখা পেয়ে যাবেন, আর 50-60 ফিট অতিক্রম করলে হয়তো মাটির দেখা মিলবে। তো ওঠা খুব কঠিন না হলেও সতর্ক থাকতে হবে। বর্ষাকালে উপরে ওঠা যায় কিনা আমি জানি না, তবে ওঠা গেলেও সেটা অনেক কঠিন হবে, অন্তত এখনকার সময় থেকে কঠিন হবে এটুকু বলতেই পারি। ঝর্ণার উপরের অংশ দেখতে বর্তমানে ঠিক এমন। এবারে যে পথে ঝর্ণার ঠিক উপরে উঠেছিলাম সেই পথ ধরেই নিচে নামার চেষ্টা করি। আমরা রিসাং ঝর্ণার মোটামুটি সবকিছুই ঘুরে দেখলাম, সাথে আপনারাও। তবে আপনারা যারা সাজেক ঘোরার জন্য আসবেন তারা একটু সময় করে রিসাং ঝর্ণাটাও দেখে নিতে পারেন। আর এখানে প্রবেশের জন্য কোনো প্রকার টিকিটের দরকার হবে না। তবে রিসাং ঝর্ণা ভ্রমণের সঠিক সময় জুন, জুলাই বা আগস্টের দিকে। সেই সময়গুলোতে হয়তো ঝর্ণার আসা যাওয়ার পথটা একটু কঠিন হবে, কিন্তু এই কঠিন কাজটি করতে পারলে আপনি ঝর্ণার প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। শুধু ঝর্ণাটি নয়, ঝর্ণার অভিমুখে সমগ্র যাত্রাপথটাই দারুণ রোমাঞ্চকর হবে তখন। এবারে যাওয়া যাক। ঝর্ণার সিঁড়িতে প্রবেশের আগেই স্থানীয়দের কিছু দোকান আছে, যেখানে পানির বোতল, চিপস, ডাব এমন হালকা কিছু পাওয়া যায়। আমরা দুইটা ডাব নিয়েছিলাম। দাম নিয়েছিল 50 টাকা করে, দুইটা 100 টাকা। তবে ডাবগুলো অনেক ভালো ছিল। এখন এই খাড়া রাস্তা বেয়ে উপরে উঠতে হবে। তবে এখন মনে হচ্ছে বাইকটা নিয়ে নামলেই ভালো হতো। তো যাই হোক, এই ভিডিওতে আমরা ঘুরে দেখলাম রিসাং ঝর্ণা এবং এর আশেপাশের কিছু অংশ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে খাগড়াছড়ি ভ্রমণের আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।